আপনি আপনার বর্তমান জীবন নিয়ে খুবই চিন্তিত, হতাশ, তাই না? একবার নদীর দিকে তাকান। কিছুদিন আগেও যেখানে ভরপুর পানি ছিল, জেলে ছিল, মাঝি ছিল, এখন পানি শূন্য হয়ে পড়ে আছে। সময়ের সাথে সাথে অবস্থানের পরিবর্তন হয়েছে, কিন্তু এই অবস্থান কিন্তু বেশি দিন থাকবে না। নদী তার আসল অবস্থানে আবার ফিরে যাবে। আমাদের জীবনটাও ঠিক এরকম। বর্তমান খারাপ গেলেও নদীর মতোই সময়ের সাথে সাথে আমাদের জীবনের অবস্থানের পরিবর্তন ঘটবে। তাই আমরা প্রকৃতি থেকে শিক্ষা নেই, ধৈর্য ধরি, বর্তমান নিয়ে হতাশ না হয়ে ভালো সময়ের অপেক্ষা করি।